Hey guys, this is Fia Ahmed. আজকে কথা বলবো এইজাজের একটি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে, যেটির মডেল হচ্ছে AK870। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ৭,৫০০ টাকা। কিবোর্ডটি পাঠানো হয়েছে টেক ডাইভার্সিটি থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েব পেজ থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারেন। ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ফটো অ্যান্ড ভিডিও রিলেটেড যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ফিয়া আহমেদ ফটোগ্রাফি অ্যান্ড ভিডিও এডিটিং। আমাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এইজাজ AK820 Pro এর পর এইজাজ তাদের 800 লাইনআপে অ্যাড করলো AK870 মেকানিক্যাল কিবোর্ড উইথ হট সপেবল ডিসপ্লে অ্যান্ড নব। AK870-তে প্রোটা না থাকাতে কেমন যেন খালি খালি মনে হয়, তবে চেষ্টা থাকবে কিবোর্ডটির সকল ভালো এবং খারাপ দিকগুলো তুলে ধরতে। কিবোর্ডের বক্সটি এইজাজের টিপিক্যাল বক্স, বাট এই বক্সের মধ্যে কিছু ক্যারেক্টার প্রিন্ট করা হয়েছে, যার জন্য কিবোর্ডটিকে কিছুটা এলিগেন্ট দেখায়। বক্সের মধ্যে থাকছে একটি ইউজার গাইড, একটি A2 Type-C কেবল, একটি 2.4 GHz এর ডঙ্গল, থাকছে 3টি সুইচ, 3টি কি ক্যাপস এবং থাকছে কি ক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো, আর সবশেষে থাকছে কিবোর্ড ইটসেলফ। কিবোর্ডটি ফুললি ABS প্লাস্টিক দিয়ে তৈরি হলেও যথেষ্ট পরিমাণ স্ট্যাডি, কিছুটা ফ্লেক্স হয়। বাট আমার ব্যবহার করা এজাজের সবগুলো কিবোর্ডের থেকে এই কিবোর্ডটির বিল কোয়ালিটি বেস্ট বলে মনে হয়েছে। সো বিল কোয়ালিটি এই প্রাইসে টপ নচ, যা কিবোর্ডটিকে কোয়ালিটি প্রোডাক্টের মধ্যে অন্তর্ভুক্ত করে। কিবোর্ডটির টিকিয়া লেআউটের যা আমার মতে পয়েন্টলেস একটি লেআউট, তার কারণ 98% লেআউটের কিবোর্ডের সাইজও একই হয়ে থাকে, যেখানে নামপ্যাড রয়েছে। যদিও লেআউট পছন্দের ব্যাপারটা পুরোপুরি সাবজেক্টিভ। কিবোর্ডের অ্যারো কিয়ের পাশে এজাজের RGB লোগো দেওয়া হয়েছে, যা চাইলে নিজের ইচ্ছে মতো অফ বা অন করে রাখা যায়। কিবোর্ডটির ওয়েট 945 গ্রাম, যা এই সাইজের কিবোর্ডের জন্য মোটামুটি ভালো বলা চলে। কিবোর্ডটির বেসে দেওয়া হয়েছে 4টি রাবার প্যাড অ্যান্ড হাইট অ্যাডজাস্টের জন্য দেওয়া হয়েছে ডুয়েল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট, আর প্রতিটি ফিটেই রয়েছে রাবার প্যাড, যার জন্য কিবোর্ডটি ডেস্কে স্ট্যাডি থাকবে। কিবোর্ডটি স্ক্রুলেস ডিজাইনার, যা আমার পছন্দ না, আবারও বলতে হচ্ছে, তার কারণ এই কিবোর্ডটি খুলতে অনেকটাই বেগ পেতে হয়েছে। কিবোর্ডটি খোলার আগে অবশ্যই ডিসপ্লেটি খুলে নিতে হবে, আর এই কিবোর্ডটি খুলতে অনেকটাই শক্তি প্রয়োগ করার প্রয়োজন পড়ে, যার কারণ কিবোর্ডে থাকা মোটা স্বাস্থ্যবান ফ্রেম। কিবোর্ড পিসিবির সাথে কানেক্ট করার জন্য রিবনের ব্যবহার করা হয়েছে উইথ লকিং মেকানিজম। কিবোর্ডের বেসে হলোনেস এলিমিনেট করার জন্য দেওয়া হয়েছে সিলিকন মোল্ড, আর তার ঠিক নিচেই রয়েছে 4000 mAh এর ব্যাটারি। আর এই ব্যাটারির ব্যাপারে আমার একটি কোশ্চেন রয়েছে, তা হচ্ছে কিবোর্ডের বেসে এত জায়গা থাকার পরেও কেন একটা ব্যাটারি দেওয়া হয়? পুরো বেস জুড়ে কয়েকটি ব্যাটারি দেওয়া উচিত বলে আমি মনে করি, আর ফাঁকা জায়গা রেখে কি লাভ? বেশি ব্যাটারি দিলে কিবোর্ডের হলোনেস আরও কিছুটা কমবে, আর যদি তা নাও হয় এক্সট্রা ব্যাটারি অ্যাড করার অপশন রাখা উচিত বলে আমি মনে করি। কিবোর্ডের পিসিবির নিচে অলরেডি ফোম মোড করা রয়েছে, যার জন্য মোড করার প্রয়োজন পড়বে না। ফোম অ্যান্ড স্ক্রু খোলার পর পিসিবির নিচে থাকছে একটি IXP শীট অ্যান্ড সাউন্ড ড্যাম্পেনিং ফোম, আর তার নিচে থাকছে প্লাস্টিকের বেস প্লেট অ্যান্ড দেন সুইচেস। ভাইব্রেশন রিডিউস করার জন্য দেওয়া হয়েছে 8টি সিলিকন গ্যাসকেট, যার জন্য কিবোর্ডটিতে কিছুটা বাউন্সও লক্ষ্য করা যায়। কিবোর্ডটিতে ট্রাইমোড কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ব্লুটুথ 5.1, 2.4 GHz অ্যান্ড USB কানেক্টিভিটি। USB কানেকশনের জন্য Type-C পোর্টটি দেওয়া হয়েছে কিবোর্ডের ওপরের বাদিকে, আর তার পাশেই দেওয়া হয়েছে উইন্ডোজ টু ম্যাক অ্যান্ড মোড চেঞ্জ করার সুইচ, যা খুবই কনভেনিয়েন্ট পজিশন বলে আমি মনে করি। কিবোর্ডটির ওয়্যারলেস কানেক্টিভিটি স্ট্রং অ্যাজ ওয়ার্ড কানেকশন। চেক না করলে বোঝার উপায় নেই ওয়ার্ড না ওয়্যারলেস মোডে ব্যবহার করা হচ্ছে। এই কিবোর্ডে দেওয়া হয়েছে 4000 mAh এর ব্যাটারি, যার দ্বারা RGB ফুল টাইম অ্যাক্টিভ রেখে ব্যাকআপ পাওয়া যাবে 8 থেকে 10 ঘন্টার মতো, অ্যান্ড রিপেল ইফেক্ট রেখে ব্যাকআপ পাওয়া যাবে 8 থেকে 9 দিনের মতো। ম্যাক্সিমাম ব্যাকআপের জন্য RGB অফ করে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 15 থেকে 18 দিনের মতো, যা অবশ্যই অ্যাভারেজ ইউজে। কিবোর্ডটিতে ব্যবহার করা হয়েছে ডবল শট PBT কি ক্যাপসগুলো নন শাইন থ্রু, আর এই কি ক্যাপসগুলোর প্রোফাইল চেরি। কি ক্যাপসগুলো গুড ফিনিশ অ্যান্ড লেজেন্ডগুলো খুবই স্পষ্ট। যেহেতু কি ক্যাপসগুলো 3 কালার অ্যাকসেন্টের, সো কি ক্যাপসগুলো দেখতে খুবই এলিগেন্ট দেখায়। নন স্টপ টাইপ করার জন্য কিবোর্ডটিতে দেওয়া হয়েছে জেসমিন সুইচ, যা এজাজের ওয়ান অফ দি বেস্ট সুইচ বলা যায়। আর সুইচগুলো খুবই সুন্দরভাবে ফ্যাক্টরি লুপ, যার জন্য সুইচগুলোতে কোনো ধরনের স্ক্র্যাচি সাউন্ডের প্রেজেন্স দেখা যায় না। সুইচগুলোর অ্যাকচুয়েশন ফোর্স 48 গ্রাম। সুইচগুলো 5 পিনের অ্যান্ড সুইচগুলোর মধ্যে LED ডিফিউজার দেওয়া হয়েছে, যার জন্য কিবোর্ডে থাকা লাইটগুলো হার্শ না হয়ে সফট লাইট প্রডিউস করবে। আর যদি কোনো কারণে সুইচগুলো ভালো না লাগে বা খারাপ হয়ে যায়, তাহলে সুইচগুলো যে কোনো সময় নিজের ইচ্ছে মতো হট সোয়াপ করে নেওয়ার অপশন তো থাকছেই। সুইচগুলো বোর্ড থেকে খোলা খুবই ইজি, তেমন একটা প্রেশার দেওয়ার প্রয়োজন পড়ে না, অ্যান্ড বোর্ডে বসানোর সময় খুবই ইজিলি বসে পড়ে। কিবোর্ডের স্ট্যাপগুলো ফ্যাক্টরি লুপ, তবে লুপের পরিমাণ স্ট্যাবে কিছুটা কম এজাজের অন্যান্য কিবোর্ডের থেকে। যদিও এটা ম্যাটার করে না, বেশি লুপ দিয়ে স্ট্যাপকে চপি না বানিয়ে কম লুপ দিয়ে স্ট্যাপকে র্যাটেল ফ্রি করাটাই হচ্ছে মুখ্য বিষয়, যা এই স্ট্যাপগুলোর মধ্যে লক্ষ্য করা যায়। বাই দ্য ওয়ে, স্ট্যাপগুলো অলসো হট সপেবল, সো চাইলে ইজিলি স্ট্যাপগুলো পরিবর্তন করে নেওয়া যাবে।
এই কিবোর্ডের মূল আকর্ষণ হচ্ছে কিবোর্ডটিতে থাকা হট সোয়াপেবল ডিসপ্লে উইথ নব। কিবোর্ডের ডিসপ্লে সোয়াপ করে সুইচ ব্যবহার করার লোক আছে বলে আমার ডাউট আছে, বাট যদি কারো প্রয়োজন হয় সেই অপশন রয়েছে। ডিসপ্লের সাথে অন্যান্য অ্যাক্সেসরিজ পাওয়া গেলে ভালো হতো বলে আমি মনে করি, তবে সুইচ সোয়াপ করার ব্যাপারটা আমার কাছে গিমিক বলে মনে হয়েছে। দেখা যাক ফিউচারে যদি এজাজ কোনো অ্যাক্সেসরিজ নিয়ে আসে তাহলে এই কিবোর্ডটির জন্য একটি প্লাস পয়েন্ট হবে। কিবোর্ডটিতে TFT ডিসপ্লে দেওয়া হয়েছে, যদিও ছবি দেখে অনেকেই জিজ্ঞেস করেছে OLED দেওয়া হয়েছে কিনা। বাই দ্য ওয়ে, এই কিবোর্ডের এজাজের অফিসিয়াল ছবিগুলো প্রসেস করা, যার জন্য কিবোর্ডের ডিসপ্লে ছবিতে OLED এর মতো দেখায়। এই কিবোর্ডে ব্যবহার করা ডিসপ্লেটি আগেও কিছু কিবোর্ডে ব্যবহার করা হয়েছে, লাইক মঙ্কা 3075, 3098-এ ব্যবহার করা হয়েছে। সেম ডিসপ্লে, সেম ফাংশনালিটি। আমার মতে এখন থেকে কিবোর্ডে OLED ডিসপ্লে ব্যবহার করা উচিত। একই TFT ডিসপ্লে আর কতদিন? কিবোর্ডের LED গুলো ইনসেন লেভেলের ব্রাইট, যা শুধুমাত্র আকো কিবোর্ডে দেখা যায়। সো বলা যায় এজাজ আকো এর লেভেল ম্যাচ করার পথে হাঁটছে। বাই দ্য ওয়ে, কিবোর্ডের LED গুলো সাউথ ফেসিং এর, আর কিবোর্ডে 18টি লাইটিং প্রিসেট রয়েছে, যা চাইলে ডিসপ্লে, সফটওয়্যার বা অনবোর্ড পরিবর্তন করা যায়। আর অনবোর্ড কিভাবে পরিবর্তন করা লাগবে তা দেওয়া থাকবে। আর এই কিবোর্ডের জন্য যে ডেডিকেটেড সফটওয়্যারটি দেওয়া হয়েছে তা আমাদের সকলের চিরচেনা বাজেট সেগমেন্টের মধ্যে সবচেয়ে বেস্ট সফটওয়্যার, যা এর আগেও আমরা অনেক কিবোর্ডেই দেখেছি। তবে এই সফটওয়্যারটিতে নতুন যে ফিচারটি অ্যাড করা হয়েছে তা হচ্ছে কিবোর্ডের সাথে ওয়্যারলেস মোডের সাপোর্ট। যদিও 2.4 GHz এর মধ্যেই সীমাবদ্ধ, ব্লুটুথে স্টিল সাপোর্ট করে না, তবুও ওয়্যারলেস মোডে অ্যাটলিস্ট সাপোর্ট তো করে। বাই দ্য ওয়ে, সফটওয়্যারটির দ্বারা পরিবর্তন করা যায় প্রোফাইল, করা যায় ম্যাক্রো, করা যায় সুইচকে রিঅ্যাসাইন, পরিবর্তন করা যায় লাইটিং প্রিসেট। তাছাড়া নিজের ইচ্ছে মতো পরিবর্তন করতে পারবেন গিফ। তাছাড়া রয়েছে মিউজিক মোড। ইন্ডিয়ান বলা যায় এই কিবোর্ডটি এজাজের পারফেক্ট ক্রিয়েশন। সো বাজেট যদি হয়ে থাকে 7,500 টাকার মধ্যে আর চাচ্ছেন একের মধ্যে সব, আই মিন গুড লুকিং, গুড সাউন্ড অ্যান্ড গুড টাইপিং এক্সপিরিয়েন্স, তাহলে এই কিবোর্ডটি নিয়ে নিতে পারেন চোখ বন্ধ করে, উইদাউট এনি ডাউট। হাইলি রেকমেন্ডেড। এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।